এটি ঝোপ জাতীয় উদ্ভিদ মাটিকে আশ্রয় করে প্রসারিত হয়, সাধারণত জলা জায়গায় জল সন্নিহিত স্থানে নিজে থেকেই জন্মাতে দেখা যায়। সমগ্র পৃথিবীতে শালিনচের প্রায় 70টি প্রজাতি পাওয়া যায়। জলের ধারে বা জলা জমির গাছের পাতা 2 থেকে 3 ইঞ্চি লম্বা হয়ে থাকে। পাতা শুরু বর্ষার ফলার মতো হয়, মাঝখানে লম্বা শির থাকে, পাতা ও ডাল ঘন সন্নিবদ্ধ, ফুল সাদা চ্যাপ্টা আর গোলাকার হয়, মেয়েদের কানের ফুলের মতো গড়ন, ফলও চ্যাপ্টা আর বহিরাবরণ যুক্ত হয়, ভেতরে ছোট ছোট বীজ থাকতে দেখা যায়। পাতা ডাটা মূল সহ সমগ্র উদ্ভিদ ঔষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, প্রধানত কাজ করে রসবহ স্রোতে। শরীরে কফ ও বায়ু বিকারের কারণে মলাশয়ে কৃমি জন্মে। কৃমি রোগ পুষে রাখলে তার থেকে ক্রমে নানা রোগের উৎপত্তি হয়ে থাকে। শালিনচে শাকের রস কৃমি ধ্বংস করে থাকে। 2 চামচ রসের সঙ্গে সমপরিমাণ জল মিশিয়ে তাকে গরম করে সকালে খালি পেটে কয়েকদিন খেলে পেটের কৃমির ডিম ধ্বংস হয়ে যায়। মেয়েদের সাদা স্রাবের দোষ থাকলে অগ্নিমান্দ্য দেখা দেয় এবং শরীরের লাবণ্য নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে 1 চামচ শালিনচে শাকের রস সঙ্গে 3 থেকে 4 চামচ জল মিশিয়ে একটু গরম করে তার সঙ্গে কয়েক ফোঁটা মধু মিশিয়ে সকালের দিকে আর বিকালের দিকে খেতে হয়। এতে ওই দোষটা চলে যায়, পরিপাক শক্তি বৃদ্ধি পায় এবং লাবণ্য ফিরে আসে। তাছাড়া পিত্তজ্বরে, লাল স্রাবে, শ্লেষ্মা বমিতে শালিনচে ব্যবহার করে উপকার পাওয়া যায়। কোনো কারণে শরীর দুর্বল হতে থাকলে শালিনচে শাকের রস 1 চামচ 2 গুণ কাঁচা দুধের সঙ্গে মিশিয়ে 2 বেলা খেলে দুর্বলতা কেটে যায়।